হাই গাইস, পরিমিতির নতুন একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের টপিক কি? আজকে আমাদের টপিক হলো বর্গক্ষেত্র। দেখো, আজকে কিন্তু দ্বিতীয় পার্ট। এটা এর আগে অলরেডি একটা পার্ট করানো হয়েছে, সেখানে আমরা বর্গক্ষেত্রের বেসিকটা জেনেছিলাম, সূত্র সম্পর্কে জেনেছিলাম। আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন প্র্যাকটিস করব, যেগুলো পরীক্ষাতে আসার মতো। তাহলে চলো শুরু করি। দেখো, সবার প্রথমে যে প্রশ্নটা আছে, দেখো কি বলছে। 1 নম্বর যে প্রশ্নটা আছে, কি বলছে, একটি বর্গক্ষেত্রের বাহু দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? সহজ একটা অঙ্ক, কিভাবে করব? বলেছে একটি বর্গক্ষেত্রের বাহু দ্বিগুণ করা হয়েছে, তাই তো। প্রথমে যদি বর্গক্ষেত্রের বাহু যদি x হয়, এখন তাহলে কত হয়েছে? বর্গক্ষেত্রের বাহু এখন হয়ে গেছে 2x, রাইট? দ্বিগুণ করা হয়েছে। নর্মালি দেখো, যখন বর্গক্ষেত্রের বাহু x ছিল, তখন ক্ষেত্রফল কত হবে? তখন ক্ষেত্রফল হবে নিশ্চয়ই বাহু স্কয়ার, রাইট? আমরা এর আগের দিন শিখেছি ক্ষেত্রফল বাহু স্কয়ার মানে এটার ক্ষেত্রফল হয়ে যাবে x স্কয়ার। সিম্পল। তাহলে যখন বাড়ানো হয়েছে, বাহু যখন দ্বিগুণ করা হয়েছে, তখন ক্ষেত্রফল কি হবে? সেই একই বাহু স্কয়ার যদি আমরা করি, তখন কি হবে? 2x এর হোল স্কয়ার, মানে এটা যাবে 4x স্কয়ার। প্রথমে ছিল x স্কয়ার, দ্বিগুণ করার পরে ক্ষেত্রফল হচ্ছে 4x স্কয়ার। অ্যাকচুয়ালি কত গুণ বেড়েছে এখানে কিন্তু অনেকে ভুল করে। এখানে 4x স্কয়ার হয়েছে মানে অনেকে ডাইরেক্ট এখানে ডি অপশন দিয়ে বেরিয়ে চলে আসবে, এটা কিন্তু হয়ে যাবে ভুল। অ্যাকচুয়ালি বেড়েছে কত গুণ? 4x স্কয়ার হয়েছে, আগে কত ছিল? x স্কয়ার ছিল, বেড়েছে কত গুণ? 3x স্কয়ার, রাইট? তার মানে বেড়েছে এখানে 3 গুণ। ক্লিয়ার? ক্ষেত্রফল কত গুণ বাড়বে? 3 গুণ বাড়বে। ওকে, নেক্সট দেখি। ওকে গাইস, 2 নম্বর অঙ্কটা একটু খেয়াল করো, কি বলছে। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এবং ক্ষেত্রফলের সংখ্যামান সমান হলে তার পরিসীমার সাংখ্যমান কত? মানে বলছে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আর কি, কর্ণের দৈর্ঘ্য আর ক্ষেত্রফল হলো সমান। ওকে গাইস, কর্ণের দৈর্ঘ্য আর ক্ষেত্রফল বলেছে এখানে সমান, এটা বলেছে, আর পরিসীমা বের করে দিয়েছে। ঠিক আছে, আগে বলো কর্ণের দৈর্ঘ্যের সূত্র আমরা কি জানি? কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি গাইস? কর্ণের দৈর্ঘ্যের সূত্র হলো √2 ইন্টু বাহু, √2 ইন্টু বাহু, রাইট? আর ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র হলো বাহু স্কয়ার। ক্লিয়ার? ক্ষেত্রফলের সূত্র হলো বাহু স্কয়ার। এবার দেখো, এখান থেকে একটা বাহু এখানে কেটে যায়, তো এখানে বাহু সমান সমান কি পেয়ে যাচ্ছি আমরা? বাহু সমান সমান পেয়ে যাচ্ছি √2। আমার কি বের করতে দিয়েছে? আমার বের করতে দিয়েছে হলো পরিসীমা, রাইট গাইস? পরিসীমা বের করতে দিয়েছে। তার মানে আমার উত্তর কত হবে? পরিসীমার সূত্র আমরা কি জানি? বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি? বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হলো 4 গুণ বাহু, 4 গুণ বাহু। তার মানে এটা উত্তর কি হবে? এটার উত্তর 4 গুণ √2, মানে ফাইনাল উত্তর আমার হয়ে গেল 4√2, মানে অপশন সি হয়ে গেল সঠিক। ক্লিয়ার গাইস? পরেরটা দেখি। ওকে, দেখো 3 নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখো, ভালো একটা অঙ্ক। কি বলছে, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 16√2 সেমি, তার পরিসীমা কত? এখানে দেখো কি বের করতে দিয়েছে? পরিসীমা বের করতে দিয়েছে। ক্লিয়ার? আগে আমরা কি জানি? বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, রাইট? এখানে লিখছি কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য বা কর্ণের সূত্র আমরা কি জানি? কর্ণের দৈর্ঘ্য মানে কি হবে? কর্ণের দৈর্ঘ্য হয়ে যাবে √2 ইন্টু বাহু, রাইট গাইস? কর্ণের দৈর্ঘ্য মানে √2 ইন্টু বাহু। এবার কর্ণের দৈর্ঘ্য এখানে বলে দিয়েছে 16√2, বসিয়ে দেবো। 16√2 সমান সমান √2 গুণ বাহু। তাহলে এখান থেকে বাহু কত পাচ্ছি? বাহু পেয়ে যাচ্ছি নিশ্চয়ই 16, রাইট? বাহু এখান থেকে পেয়ে যাব 16। তাহলে বাহু সমান সমান পেয়ে গেলাম এখানে 16 সেমি। ওকে, বাহু পেয়ে গেলাম 16 সেমি। এবার কি দিয়েছে? পরিসীমা কত? সিম্পল। পরিসীমা মানে কি? পরিসীমা মানে হলো কি? 4 গুণ বাহু। তো সিম্পল কি করব? 4 এর সঙ্গে 16 গুণ করলে কত হয়ে যাবে? 4 গুণ 16, মানে আমার ফাইনাল উত্তর বেরিয়ে গেল 64 সেমি। ক্লিয়ার গাইস? তাহলে আমার পরিসীমা কত? পরিসীমা বেরিয়ে গেল 64 সেমি। ওকে, সহজ অঙ্ক। ঠিক আছে, পরেরটা দেখি। দেখো গাইস, 4 নম্বরটা দেখো। 4 নম্বরটা কি বলছে? এটা খুব সুন্দর একটা অঙ্ক। কি বলছে দেখো, একটি বর্গক্ষেত্রের কর্ণ হলো 4√2 সেমি। ওকে, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের কর্ণ কত সেমি? খুব সুন্দর একটা অঙ্ক। কি বলছে? একটি বর্গক্ষেত্রের কর্ণ হলো, বর্গক্ষেত্রের কর্ণ সমান সমান এখানে বলে দিয়েছে কত?
4√2 সেমি। ওকে, কর্ণ সমান সমান বলে দিয়েছে কত, 4√2 সেমি। এবার কর্ণ মানে কি, কর্ণ মানে হলো √2 ইন্টু বাহু, √2 ইন্টু বাহু সমান সমান 4√2, 4 গুণ √2, তাহলে √2 কেটে যাবে, বাহু সমান সমান আমি পেয়ে গেলাম, বাহু সমান সমান পেয়ে গেলাম 4, বাহু সমান সমান পেয়ে গেলাম 4 সেমি। এবার কি বলছে, ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ। আগে দেখো বাহু আমার বেরিয়ে গেছে 4, ক্লিয়ার, বাহু যদি 4 বেরোয় তাহলে ক্ষেত্রফল কত হবে, বাহু যদি 4 বেরোয় তাহলে ক্ষেত্রফল কত হবে, নিশ্চয়ই বাহু স্কয়ার মানে 4 স্কয়ার, 4 স্কয়ার মানে হলো 16। ওকে, একটা বর্গক্ষেত্র আছে মনে করো, একটা বর্গক্ষেত্র আছে মনে করো, সরি একটা বর্গক্ষেত্র ছবিটা হলো না, এটা মনে করো একটা বর্গক্ষেত্র যেটা ক্ষেত্রফল 16 বেরিয়েছে, 16 সেমি স্কয়ার বেরিয়েছে, তাই তো। এবার কি বলছে, এই ক্ষেত্রফলের দ্বিগুণ ক্ষেত্রফল বিশিষ্ট, দ্বিগুণ মানে আর একটা বর্গক্ষেত্র আছে যেটা এটার থেকে অনেক বড়, ডবল হবে, দ্বিগুণ হলে কত হবে, এটা যদি 16 হয় তাহলে এটা নিশ্চয়ই 32 হবে, এর ক্ষেত্রফল কত হবে, 32 হবে। এবার বলছে এটার কর্ণ কত, মানে এটার কর্ণ বের করতে দিয়েছে, এটার এই কর্ণ, এটা বা এটা কর্ণ আমাদের বের করতে দিয়েছে, এখানে কর্ণ কত হবে বের করতে দিয়েছে। কর্ণের সূত্র কি, কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য মানে আমরা কি জানি, কর্ণের দৈর্ঘ্য দুটো সূত্র, একটা হলো এটা, এক হলো তো √2 ইন্টু বাহু, এটা একটা তো হলো এটা √2 ইন্টু বাহু, একটা সূত্র, এটা হলো ফার্স্ট সূত্র। আর সেকেন্ড সূত্র কি হয়, সেকেন্ড সূত্র হয় হলো 2 গুণ ক্ষেত্রফল, 2 গুণ ক্ষেত্রফল। ওকে, অ্যাকচুয়ালি একটাই সূত্র, দেখো ক্ষেত্রফলকে রুট করা মানে তো বাহু স্কয়ারকে রুট করা, একই ব্যাপার। এবার তাহলে কর্ণের দৈর্ঘ্য সমান সমান এখানে এটা বসিয়ে দেবো, 2 গুণ ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে এখানে কত, ক্ষেত্রফল মানে এখানে হয়ে গেল 32, তাহলে এখানে 32 বসাবো, 32 দুগুণে কত, 32 দুগুণে 64, এবার 64 √64 মানে কত, উত্তর √64 মানে উত্তর আমার 8, তার মানে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হয়ে যাবে আমার 8 সেমি। ওকে গাইস, ক্লিয়ার, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এখানে কত বেড়ে গেল, 8 সেমি। ওকে, নেক্সট দেখি। ওকে গাইস, 5 নাম্বারটা দেখো কি বলছে, দুটি বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত 3:4 হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত। কি হবে গাইস অঙ্কটা, দুটি বর্গক্ষেত্র আছে তাই তো, একটার পরিসীমা হলো 3 আর একটার পরিসীমা হলো 4, তাহলে পরিসীমার সূত্র আমরা কি জানি, পরিসীমার সূত্র জানি হলো 4 গুণ বাহু, 4 গুণ বাহু সমান সমান একটা 3 ধরবো, আর একটা 4 গুণ বাহু মানে পরিসীমা সমান সমান আর একটা কি ধরবো, আর একটা 4 ধরবো। ওকে, তাহলে একটা বর্গক্ষেত্রের বাহু সমান সমান পেয়ে যাব এখান থেকে 3-এর 4, আর একটা বর্গক্ষেত্রের বাহু সমান সমান এখান থেকে পেয়ে যাব 4 4 কেটে যাবে, মানে এখানে 1 উত্তর হবে, তাই তো। তাহলে একটা বর্গক্ষেত্রের বাহু হয়ে গেল 3-এর 4 সেমি, কোনো একক, এখানে কোনো ইউনিট বলে দিন একক, এটা হলো একক। ওকে, ঠিক আছে। এবার চলে আসো ক্ষেত্রফলে, ক্ষেত্রফলের সূত্র কি, ক্ষেত্রফলের সূত্র হলো বাহু স্কয়ার, বাহু স্কয়ার, রাইট, বাহু স্কয়ার। এবার দুটোরই স্কয়ার করব, এটা যদি স্কয়ার করি তাহলে এটা কত হয়ে যায়, 3/4 এর স্কয়ার, ক্ষেত্রফলের অনুপাত বের করতে দিয়েছে ইসটু বাহু স্কয়ারের স্কয়ার, তাহলে ফাইনালি কত উত্তর বেরোলো, ফাইনালি আমার উত্তর বেরিয়ে গেল 9/16:1। ওকে, কোনাকুনি গুণ করলে তাহলে এটা ফাইনাল উত্তর বেরিয়ে যায় 9:16, 9:16 মানে আমার সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। ক্লিয়ার গাইস, নেক্সট দেখি। ওকে গাইস, 6 নম্বরটা দেখো, 6 নম্বরটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। কি বলছে, দুটি বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের পার্থক্য 32 বর্গ সেমি, দুটো বর্গক্ষেত্র আছে তাতে ক্ষেত্রফলের পার্থক্য 32 বর্গ সেমি, বড়টির বাহু ছোটটির অপেক্ষা 2 সেমি বেশি। অঙ্কটা কি বলছে, দেখো দুটো এখানে বর্গক্ষেত্র আছে। ওকে, দুটো বর্গক্ষেত্র আছে, একটা একটু ছোট একটা একটু বড়, একটার বাহুর দৈর্ঘ্য আমি যদি x মনে করি তাহলে আরেকটার বাহুর দৈর্ঘ্য কি হবে, x+2 হবে, যেহেতু এখানে বলেছে একটার থেকে একটা 2 সেমি বেশি। ওকে, এবার ক্ষেত্রফলের পার্থক্য বলেছে, ক্ষেত্রফলের সূত্র কি, ক্ষেত্রফলের সূত্র নিশ্চয়ই বাহুর স্কয়ার হয়, বাহু স্কয়ার, তাহলে বাহু স্কয়ার মানে প্রথমটার বাহু স্কয়ার কত হবে, মানে এখানে এটা যেহেতু বড়টার থেকে ছোটটা আমরা বিয়োগ করি, ঠিক আছে, তাহলে বড় যেই বর্গক্ষেত্রটা সেটা বাহু যাবে x+2, তার স্কয়ার করলাম, ক্ষেত্রফল হলো মাইনাস দেবো, যেহেতু পার্থক্য বলেছে মাইনাস দিয়ে ছোট বর্গক্ষেত্রটা, এদের দুজনের পার্থক্য কত হবে, এই দুটো বর্গক্ষেত্রের পার্থক্য হলো 32। ক্লিয়ার, 32, তাহলে এখান থেকে দেখো সিম্পল ক্যালকুলেশন, এবার এটা কত হবে, x² + 4x + 4 a + b² সূত্র পড়েছে, মাইনাস দিয়ে x²,
সমান সমান 32। দেখো এখান থেকে এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে বা 4x সমান সমান 4 বসে চলে গেলে মাইনাস হয়ে যাবে, তার এটা হয়ে যাবে 28, দেন x সমান সমান হয়ে যাবে 7। মানে একটা বাহুর দৈর্ঘ্য বেরিয়ে গেছে কত 7, কিন্তু কি বলেছে আমাদের বড়টির বাহুর দৈর্ঘ্য কত, বড়টি, ছোটটি 7 বেরিয়েছে, মানে এটার বাহুর দৈর্ঘ্য 7 বেরিয়েছে, তাহলে বড়টি কত হবে 2 বেশি, তাহলে 7 প্লাস 2, এটার উত্তর বেরিয়ে যাবে 9 সেমি। ওকে, বড়টির বাহুর দৈর্ঘ্য হয়ে গেল 9 সেমি। ক্লিয়ার গাইস? নেক্সট দেখি 7 নম্বরটা, দেখো কি বলছে 7 নম্বরটা। ওই প্রত্যেকটা অঙ্কই কিন্তু তোমরা নোট করে রাখবে, এখানে যে অঙ্কগুলো আমি করাচ্ছি সমস্ত পরীক্ষাতে আসা কিন্তু অঙ্ক, সেটা ডিএলএড হোক, এসএসসি সিএইচএসসি হোক, বিভিন্ন পরীক্ষাতে এসছে। ওকে, দেখো কি বলছে, দুটি বর্গক্ষেত্রের পরিসীমা 24 সেমি আর 32 সেমি। ওকে, এদের ক্ষেত্রফলের সমষ্টির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত সেমি। খুব সুন্দর একটা অঙ্ক। কি বলছে অঙ্কটা, দুটি বর্গক্ষেত্র আছে। ওকে, দুটি বর্গক্ষেত্র আছে, এই একটা বর্গক্ষেত্র, এই একটা বর্গক্ষেত্র, দুটি বর্গক্ষেত্র আছে। এটার পরিসীমা হলো প্রথমটা, এটা ফার্স্ট মনে করলাম, এটা সেকেন্ড। ওকে, প্রথম যে বর্গক্ষেত্রটা আছে, প্রথম বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্র 1 লিখছি এখানে। ওকে, বর্গক্ষেত্র রোমান হরফের 1 লিখছি, বর্গক্ষেত্র 1 এর পরিসীমা কত 24। পরিসীমা সূত্র কি 4 গুণ বাহু, তাহলে 4 গুণ বাহু সমান সমান হয়ে যাবে 24, তাহলে বাহু সমান সমান কি হয়ে যাবে, বাহু সমান সমান হয়ে যাবে 6, একটা বেরিয়ে গেল 6। আর বর্গক্ষেত্র 2 দেখি, বর্গক্ষেত্র 2 মানে বড়টা, এটার পরিসীমা কত 32, পরিসীমা সূত্র হলো কি বাহু গুণ 4 বা 4 গুণ বাহু একই ব্যাপার, সমান সমান 32, তাহলে এখান থেকে বাহু সমান সমান পেয়ে যাব কত, বাহু সমান সমান পেয়ে যাব 4 × 32 8। ওকে, দুটো বাহু পেয়ে গেলাম। বাহু যখন পেয়ে গেছি, এটার ক্ষেত্রফল পেয়ে যাব, এটার ক্ষেত্রফল কত, প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, বাহু স্কয়ার, রাইট গাইস, বাহু স্কয়ার মানে এখানে 6 স্কয়ার মানে হয়ে যাবে 36। একই রকম ভাবে এটা কি হবে, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে, বর্গক্ষেত্র 2, এটা হ্যাঁ ওটা 1, এটা 1 এটা 2, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এটা কি হবে ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল হয়ে যাবে 8 স্কয়ার মানে হয়ে যাবে কত 64। এইটুকু তো হলো। এবার কি বলছে, এই এদের ক্ষেত্রফলের সমষ্টির সমান, এদের ক্ষেত্রফলের সমষ্টি, এদের দুটো যদি ক্ষেত্রফলের সমষ্টি করি তাহলে সমষ্টি কত হবে, সমষ্টি হবে 36 প্লাস 64 মানে 100 সেমি স্কয়ার, 100 সেমি স্কয়ার, তাই তো। তাই আরো একটা বর্গক্ষেত্র আছে এখানে, এই দুটোকে যুক্ত করে আরো একটা বর্গক্ষেত্র এখানে আমি পেয়ে গেছি, যেটার ক্ষেত্রফল হয়ে গেছে আমার কত, যেটার ক্ষেত্রফল হয়ে গেছে 100 সেমি স্কয়ার। ক্লিয়ার? এবার প্রশ্ন দিয়েছে পরিসীমা কত। আচ্ছা, এটার ক্ষেত্রফল যদি 100 হয়, দেখো একটু খেয়াল করে, মুখে মুখে হিসাব, হ্যাঁ আমি আর করছি না, এটার ক্ষেত্রফল যদি 100 হয় তাহলে বাহু কত হবে, বাহু হবে, এর ক্ষেত্রফল যদি 100 হয় তাহলে বাহু কত হবে, নিশ্চয়ই ক্ষেত্রফলে রুট করলে বাহু পেয়ে যাবো, বাহু হয়ে যাবে 10, রাইট, বাহু 10 মানে এটাও 10, এটাও 10, এটাও 10, এটাও 10, বাহু হলো 10 করে, ক্ষেত্রফল 100 মানে বাহু 10। এবার কি বলছে পরিসীমা কত, চারটে বাহু যোগ করে দেবো তাহলে পেয়ে যাবো পরিসীমা সমান সমান চারটে বাহু যোগ করলে কত হবে 10 10 10 10, চারটে বাহু যোগ করলে যাবে 40, তাহলে পরিসীমা সমান সমান হয়ে গেল আমার 40 সেমি। ক্লিয়ার গাইস? বড়টার এই দুটো যোগ করে একটা বড় বর্গক্ষেত্র পেয়েছি, সেটার আমাদের পরিসীমা বের করতে দিয়েছে। এই হলো অঙ্কটা, ঠিক আছে। পরেরটা দেখি। ওকে গাইস, 8 নম্বরটা দেখো কি বলছে, বর্গক্ষেত্রের প্রতিটি বাহু 20% হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে। সহজ একটা অঙ্ক, খুবই ইজি, এটা অ্যাকচুয়ালি শতকরার অঙ্ক, পার্সেন্টেজের অঙ্ক, এখানে বর্গক্ষেত্রের মধ্যে আছে তাই। এটার আমি সূত্র একটা ট্রিক্সের আগের দিনকে বলেছিলাম, ট্রিক্সটা কি a প্লাস বি প্লাস এ বি বাই 100। এখানে a মানে কি, a সমান সমান দৈর্ঘ্য, a সমান সমান দৈর্ঘ্য আর b সমান সমান প্রস্থ, এটা বলেছিলাম আগের দিন, তাই তো। এবার বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি হয়, দৈর্ঘ্য প্রস্থ কি হয়, দৈর্ঘ্য আর প্রস্থ কি হয় সমান হয়, তো দৈর্ঘ্য প্রস্থ সমান হয়, তার মানে এখানে দৈর্ঘ্য যদি 20 হয়, প্রস্থ তাহলে 20 বাড়বে। অ্যাকচুয়ালি দুটো গুণ করলে কি হবে, 20 গুণ 20 বাই 100, 0 0 কেটে দিলাম, তার মানে ফাইনাল উত্তর কত, ও সরি এখানে বৃদ্ধি না, এখানে হ্রাস বলেছে, তো খেয়াল করো এখানে বৃদ্ধি করেনি, এখানে এটা মাইনাস হবে, ঠিক আছে গাইস, এখানে মাইনাস হবে মানে কমেছে, এটা মাইনাস হবে। ওকে গাইস, তাহলে এটা হয়ে যাবে -40 প্লাস
4, তার মানে ফাইনাল উত্তর হলো -36, মানে কত হ্রাস পাবে? হ্রাস পাবে হলো 36। ক্লিয়ার গাইস? ক্ষেত্রফল কত হ্রাস পাবে? 36। ঠিক আছে, এবার দেখো গাইস 9 নম্বর অঙ্কটা কি বলছে। বর্গক্ষেত্রের প্রতিটি বাহু 20% বৃদ্ধি পেলে 20% বৃদ্ধি পেলে পরিসীমা কত বৃদ্ধি পাবে? পরিসীমা কত বৃদ্ধি পাবে? 1 সেকেন্ড লাগবে মাত্র বলতে, 1 সেকেন্ড। কিভাবে? আমি তোমাদের একটা কথা বলি, যখন আমাদের ক্ষেত্রফল বের করতে দেবে, পরিসীমার বদলে যদি ক্ষেত্রফল বের করতে দেয়, ক্ষেত্রফল যদি বের করতে দেয়, তখন আমাদের সূত্র তো কাজে লাগছে a + b ab/100, রাইট? কিন্তু যখন পরিসীমা বের করতে দেবে তখন কোনো সূত্রের দরকার নাই, যেটা এখানে দেওয়া থাকবে বাহুর বৃদ্ধি সেটাই আমার উত্তর। আবার রিপিট করছি, পরিসীমা যখন বের করতে দেবে কোনো কিছু করার দরকার নেই, যেটা আমার এখানে দেওয়া থাকবে সেটাই আমার উত্তর। মানে এটার উত্তর কত হবে? এটার উত্তর 20 হবে, পরিসীমা 20% বৃদ্ধি হবে। বোঝা গেল? 10 নম্বর। 10 নম্বরটা দেখো কি বলছে। 144 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট কর্ণধার বাগানের ভিতরের দিকে সমান পরিসর বিশিষ্ট রাস্তার ক্ষেত্রফল 80 বর্গমিটার। রাস্তাটি কত মিটার চওড়া? ওকে, আগে ছবি এঁকে নিই, এটার আগে একটা ছবি এঁকে নিই। ওকে, মনে করো এই একটা বর্গক্ষেত্র আছে, এই যে বর্গক্ষেত্রটা, এটার ক্ষেত্রফল কত? এটার ক্ষেত্রফল হলো 144 বর্গমিটার। 144 বর্গমিটার। সরি গাইস, এটা যদি 144 বর্গমিটার হয় তাহলে বাহু কত হবে? বাহু সমান সমান আমি নিশ্চয়ই রুট ক্ষেত্রফল, রুট 144, রুট 144 মানে হলো 12, রাইট? মানে বাহু কতগুলো হবে? বাহু হবে 12 করে, এটাও 12, এটাও 12, এটাও 12, এটাও 12, রাইট? হয়ে গেল। এবার বলছে ভিতরের দিকে সমান পরিসর বিশিষ্ট একটা রাস্তা আছে, মানে ভিতরের সাইডে একটা রাস্তা আছে এরকম করে। ওকে, ভিতরের সাইডে একটা কি বলেছে? একটা রাস্তা আছে, ঠিক আছে? ভিতরের সাইডে একটা রাস্তা আছে, ঠিক আছে? এই রাস্তার ক্ষেত্রফল, এই যে আমি যেখানে লাল করছি এটা মনে করো রাস্তা, এটা মনে করো রাস্তা। ওকে, এটা মনে করো রাস্তা। এই রাস্তার ক্ষেত্রফল বলে দিয়েছে কত? এই রাস্তার ক্ষেত্রফল বলেছে 80। এই যে রাস্তাটার ক্ষেত্রফল হলো 80। দেখো টোটাল টুকুর, এই যে টোটাল যে জায়গাটা, এই টোটাল টুকুর ক্ষেত্রফল কত? এই টোটাল টুকুর ক্ষেত্রফল হলো আমার বেরিয়েছে 144 বলে দিয়েছে। আর রাস্তার ক্ষেত্রফল কত? রাস্তার ক্ষেত্রফল হলো 80। এইবার যদি আমি টোটালটার থেকে যদি রাস্তাটা বিয়োগ করি, তার মানে তাহলে আমি এই জায়গাটার ক্ষেত্রফলটা পাবো, রাইট গাইস? এই জায়গাটার ক্ষেত্রফল পাবো। মানে এখানে বলতে চাইছি যদি আমি 144 মাইনাস 80 যদি করি, তাহলে আমার উত্তর বেরোবে কত? 64 বর্গ ইউনিট বলেছে, বর্গ মিটার। তার মানে এই 64 বর্গ মিটার কোন জায়গাটুকু? এই যে এই জায়গাটুকুর ক্ষেত্রফল তাহলে কত বেরিয়ে যাবে আমার? এই জায়গাটুকুর ক্ষেত্রফল বেরিয়ে যাবে 64 বর্গ মিটার, তাই তো? এটা কত? এটা হলো 64 বর্গ মিটার। ওকে, এটুকুর ক্ষেত্রফল পেয়ে গেছি 64 বর্গ মিটার। ক্ষেত্রফল যদি পেয়ে গেছি, তাহলে এই ভিতরে যে আর একটা বর্গক্ষেত্র তৈরি হচ্ছে, এটার বাহু কত করে হবে? ক্ষেত্রফল পেয়েছি আমি 64, ক্ষেত্রফল 64, তাহলে বাহু কত হবে? বাহু সমান সমান হয়ে যাবে নিশ্চয়ই রুট 64, মানে বাহু বেরিয়ে গেল আমার 8। বাহু বেরিয়ে গেল 8, মানে এখানে প্রত্যেকটা হলো 8, এটাও 8, এটাও 8, এটাও 8, আবার এটাও 8, রাইট গাইস? এবার বলছে রাস্তা কতখানি চওড়া। টোটাল টুকু আমার 12, এইটুকু আমার হলো 8, তাহলে মানে এই পাশে 1, এই পাশে আছে 2, এই পাশে আছে 2। ক্লিয়ার গাইস? তাই টোটাল টুকু কত হচ্ছে? 12। টোটাল টুকু আমার 12, মাঝেরটা আমি পেয়ে গেছি 8, তাহলে দুপাশে এই যে রাস্তা, এই যে রাস্তাখানি কতখানি চওড়া? এই পাশে এইটুকু নিশ্চয়ই 2, আবার এই পাশেও 2। অ্যাকচুয়ালি তাহলে রাস্তা কতখানি চওড়া হচ্ছে? রাস্তা অ্যাকচুয়ালি 2 মিটার চওড়া হচ্ছে, মানে এটা সঠিক উত্তর হয়ে যাবে বি। ক্লিয়ার গাইস? বড় যে এখানে বর্গক্ষেত্র দেখতে পাচ্ছ, এটার বাহু হলো 12, আর ছোট যেটা সেটার বাহু হলো 8। তার মানে এই জায়গাটুকু কত? এই জায়গাটুকু এই পাশেও 2, নিচের দিকেও 2, তাহলে 2 2 যোগ করলে 4, 12 হয়ে গেল। মানে রাস্তাটি কত মিটার চওড়া? রাস্তাটি হলো 2 মিটার চওড়া। ক্লিয়ার গাইস? নেক্সট 11 নাম্বার, আর এটা হলো 12 নাম্বার। এই দুটো তোমরা ট্রাই করবে, স্ক্রিনশট নিয়ে নাও। দুটোই খুব সুন্দর অঙ্ক, এটা তোমরা ট্রাই করবে। এরকম ভাবে 11টা কি হবে উত্তর?
তার ঠিক নিচে 12টা কি হবে উত্তর, এটা তোমরা আমাকে জানাবে, আমি দেখব। বুঝে গেল গাইজ? স্ক্রিনশট নিয়ে নাও তোমরা সবাই, এটা কি হবে তোমরা ট্রাই করবে, ঠিক আছে? আর ক্লাস কেমন লাগলো অবশ্যই তোমরা মতামত জানাবে, আর যদি ভালো লাগে বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো। আর তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।